নমস্কার, আমি আপনাদের কাছে আজকে অন্য ধরনের একটু খাবার নিয়ে এসেছি, যেটা আপনারা অনেকেই পছন্দ করেন। সেটির নাম হচ্ছে চিকেন বিরিয়ানি। তো চলুন শুরু করা যাক। আমি 1 কেজি দেরাদুন রাইস নিয়েছি। আমি ভিজিয়ে রেখেছিলাম এটাকে 1 ঘন্টা। চিকেন নিয়েছি আমি 1 কেজি বড় বড় টুকরো করে। 5টি ডিম নিয়েছি আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। 3টে আলু নিয়েছি বড় বড় করে টুকরো করে কেটে নিয়েছি। 1 চামচ রসুন পেস্ট নিয়েছি। 1 চামচ আদা পেস্ট নিয়েছি। বড় একটি পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। একটি পেঁয়াজ বড় বড় করে টুকরো করে কেটে নিয়েছি। 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো নিয়েছি। 1 টেবিল স্পুন জিরের গুঁড়ো নিয়েছি। 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো নিয়েছি। 1 টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো নিয়েছি। আর এটি বিরিয়ানি মশলা, এটি আমি বাড়িতে বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিনে নিতে পারেন। নুন নিয়েছি আমি। টক দই নিয়েছি আমি 400 গ্রাম। আর দুধে কেশর ভিজিয়ে রেখেছি আমি। 100 গ্রাম ঘি নিয়েছি। আর 1 কাপ রিফাইন অয়েল নিয়েছি। তো চলুন শুরু করা যাক। আমি দইটা দিয়ে দিলাম চিকেনের মধ্যে। রসুন পেস্টটা দিয়ে দিলাম। আদা পেস্টটা দিয়ে দিলাম। আমি গরম মশলা দিলাম পুরো। জিরে গুঁড়ো দিয়ে দিলাম। পেঁয়াজ পেস্টটা দিয়ে দিলাম। আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর বিরিয়ানি মশলাটা যেটা করে রেখেছিলাম আমি, সেটিও দিয়ে দিলাম এর মধ্যে। এবার নুন দিলাম, আপনারা দেবেন আন্দাজ মতো। এবার এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। করে এটাকে আমি 8 ঘন্টা মতো রেখে দেবো, যাতে ভালো করে ম্যারিনেট হয়ে যায়। দেখুন, আমি এরপরে আবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আমি আগে লঙ্কার গুঁড়ো দিইনি, পরে মিশালাম আমি লঙ্কার গুঁড়োটা। তাকে এবার আমি ভালো করে মেখে নেব। দেখুন হয়ে গেছে। 8 ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম আমি। মশলাটা ভালো করে মিশে গেছে। এবার আমি একটা ডেচকি বসিয়ে দিয়েছি। গরম জল আমি রাইসটাকে করে নেবো। এর মধ্যে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। এবার আমি নুন দিয়ে দিলাম। একটু বেশি করে নুনটা দেবো, যাতে রাইসের সঙ্গে ভালোভাবে নুনটা মিলে যায়। জলটা ভালো করে ফুটে উঠলে তবে আমি রাইসটা ছাড়বো। দেখুন ফুটে গেছে। আমি একটু তেল দিয়ে দিলাম, যাতে রাইসগুলো জড়িয়ে না যায়। এবার আমি রাইসগুলো ছেড়ে দিচ্ছি এর মধ্যে। দেখুন প্রায় হয়ে গেছে। একটু শক্ত হবে, নরম হবে না, শক্ত শক্ত নামাতে হবে। দেখুন এরকম হবে। হয়ে গেছে। দেখুন আমার রাইসগুলো একদম ঝরঝরে শক্ত ভাব হয়েছে। এবার আমি এই যে কেশর ভিজিয়ে রেখেছিলাম দুধে, তার মধ্যে আমি কেওড়া জল দিয়ে দিলাম, সেন্টটা ভালো হবে। এবার আমি একটু হলুদ মাখিয়ে নিচ্ছি আলুগুলো। আগের দিয়ে আমি একটু সেদ্ধ করে নিয়েছিলাম, না হলে কাঁচা থাকতে পারে। এবার আমি আলুগুলোকে তেল দিয়ে হালকা ভেজে নেব। দেখুন আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আমি একটু হালকা করে ভেজে নেব। হয়ে গেছে দেখুন। এবার আমি আলুগুলো তুলে নেব।
এবার আমি পেঁয়াজগুলোকে হালকা বাদামি কালার করে নেব। দেখুন হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলো তুলে নেব। এবার এই তেলের মধ্যে আমি চিকেনগুলো ছেড়ে দিচ্ছি। ম্যারিনেট করা চিকেনগুলোকে ছেড়ে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন বিরিয়ানিটা অনেক টাইম লাগে করতে, তাই আমি পুরো কষানোটা আপনাদের দেখাতে পারিনি। হয়ে গেছে, দেখুন তেল বেরিয়ে এসছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে দিলাম উপর। এবার আমি একটা হাঁড়ি নিয়েছি, এর মধ্যে আমি 2 চামচ মতো ঘি দিয়ে ভালো করে হাঁড়িটাকে মাখিয়ে নেব। এবার আমি এর মধ্যে কিছুটা রাইস দিয়ে দিলাম। এবারে আমি কিছুটা চিকেন এর উপর থেকে সাজিয়ে দেব। দেখুন আপনারা বাড়িতে চেষ্টা করবেন, অবশ্যই হবে, এমন কিছু কঠিন না, চেষ্টা করলেই করতে পারবেন। এইভাবে আমি চিকেনগুলো দিয়ে অল্প ঘি দিয়ে সাইড দিয়ে আমি সাজিয়ে নেব। আবার একটু রাইস দিয়ে দেবো। এখানে আমার 1 কেজি চাল, 1 কেজি চিকেন আছে, যার কারণে আমি 3 ধাপে এটাকে সাজাবো। দেখুন আমি পেঁয়াজ যে ভেজে রেখেছিলাম, সেই পেঁয়াজের এইগুলো আমি একটু উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এবার আমি কেশর ভিজানো দুধ দিয়ে দিলাম, এতে ভালো কালার আসবে। এবার আমি উপর থেকে একটু ঘি দিয়ে দেবো। আবার আমি চিকেনগুলো ওর উপরে সাজিয়ে দেবো। দেখুন আমি আবার রাইস দিয়ে দিচ্ছি এর উপরে, চিকেনের উপরে। এইভাবে পরপর সাজিয়ে দেবেন। চিকেন যদি বেশি হয় তাহলে একটু 3 বার 4 বার করে চিকেন রাইস দিয়ে ভালো করে সাজিয়ে নেবেন। আমি আবার পেঁয়াজ ভাজাগুলো দিয়ে দিলাম উপর থেকে। ঘি দিয়ে দিলাম উপর থেকে। আর একটু ওই জল, কেশর ভিজানো দুধ যে ছিল ওটা একটু দিয়ে দিলাম। আবার দিচ্ছি চিকেনগুলো। এটাই লাস্ট চিকেন দেওয়া। 3 ধাপে বলেছিলাম আগেই যে 3 ধাপে দেবো আমি। আলু টুকরোগুলো দেখুন সাইড দিয়ে আমি সাজিয়ে দিয়েছি। এবার আমি বিরিয়ানি মশলাটা যে ছিল এটা একটু দিয়ে ছড়িয়ে দিলাম। আবার রাইস দিয়ে দিলাম। আমার সাজানো হয়ে গেছে। এর উপরে আর আমি কিছু দেব না। রাইস দেওয়ার পরে আমি একটু পেঁয়াজগুলো দিয়ে দিলাম, ভাজা পেঁয়াজগুলো। এবার আমি পুরো দুধটাই, কেশর ভেজানো দুধটা ঢেলে দিলাম। ঘি দিয়ে দিলাম আমি একটু বেশি করে উপর থেকে। এবার আমি বিরিয়ানি মশলাটা উপর থেকে যেটুকু ছিল বাদ বাকি ছড়িয়ে দিলাম। এবার ডিমগুলো আমি সাইড দিয়ে সাজিয়ে দেবো একটা একটা করে কোণা থেকে। দেখুন হয়ে গেছে আমার সাজানোটা। এইভাবেই সাজিয়ে নেবেন। এবার আমি একটা সাদা কাপড়
হাঁড়ির পাশ থেকে মুড়ে নিলাম। আপনারা চাইলে আটা ময়দা দিয়েও মুড়ে নিতে পারেন, তবে আমি সাদা কাপড় দিয়ে মুড়ে নিলাম যাতে ভিতরের স্টেমটা বাইরে বেরিয়ে না যায়। এবার আমি এর উপরে একটা প্লেট চাপা দিয়ে দিলাম, চারিদিকে পুরো আটকে গেছে, দুটো কোনো জায়গা থেকে হাওয়া বেরোবে না। এবার আমি ডেস্কিতে জল বসালাম, বেশি দেবেন না তাহলে উঠতে পড়ে যেতে পারে, অল্প দেবেন, দিয়ে হাঁড়িটার উপরে বসিয়ে দেবেন। আমি জলের উপরে কেন বসালাম, ডেস্কিটা অনেক সময় তলায় ধরে যায়, ডাইরেক্ট বসালে তলায় ধরে যায়, তাই আমি হাঁড়িটা জলের উপরে বসালাম। বসিয়ে আমি 15 মিনিট মতো রাখলাম। দেখুন 15 মিনিট পর আমার হয়ে গেছে, দেখুন রাইসটা পুরো ঝরঝরে হয়েছে, আমার বিরিয়ানি হয়ে গেছে। এবার আমি এটাকে প্লেটিং করব। দেখুন আমি প্লেটিং করেছি, আমার বিরিয়ানি হয়ে গেছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন, পাশের বেল বাটনে ক্লিক করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।